আসসালামাইকুম। জেবি অ্যান্ড মেডিসিন কর্নার ভিডিওর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আলোচনায় থাকবে ডিভাস সিরাপ সম্পর্কে। ডিভাস সিরাপটি মূলত যাদের অতিরিক্ত কাশি, শুকনো কাশি, কাশিতে সহজে কফ বের হয় না, বুকে কফ জমাট বাঁধা, দীর্ঘমেয়াদী কাশি, ঠান্ডা ও অ্যালার্জিজনিত সমস্যা এবং শ্বাসতন্ত্রের সমস্যা, শ্বাস নিতে কষ্ট হওয়া, তাদের জন্য ডিভাস সিরাপটি সেবনের জন্য দেওয়া হয়ে থাকে। দর্শক, ছোট একটা অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওটি টেনে দেখলে আপনি ডিভাস সিরাপটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন না। ডিভাস সিরাপ সম্পর্কে আপনার কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। স্ক্রিনে আপনারা যে সিরাপটি দেখতে পাচ্ছেন সেই সিরাপটির নাম হলো ডিভাস সিরাপ। ডিভাস সিরাপটি স্বনামধন্য প্রতিষ্ঠান ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানির একটি পণ্য। ডিভাস সিরাপটি কেন খাবেন, কিসের জন্য খাবেন, ডোজ এবং দাম সম্পর্কে আলোচনা করব। সিরাপটি আপনি বাজারের যে কোনো ফার্মেসিতে পাবেন। কাশি চিকিৎসায় যে সিরাপটি সবথেকে বেশি কার্যকর সেই সিরাপটির নাম হলো ডিভাস। ডিভাস সিরাপটি মূলত ঋতুজনিত ঠান্ডা এবং কাশির চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। আপনার যদি কাশি হয় সেক্ষেত্রে ডিভাস সিরাপটি দারুণভাবে কাজ করে থাকে। অবশ্যই সিরাপটি একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। সিরাপটির বাজার মূল্য 70 টাকা। ডিভাস সিরাপটি হলো চিনি মুক্ত, তদ্রাচ্ছন্নতা মুক্ত হার্বাল কফ সিরাপ। ডিভাস সিরাপ বিভিন্ন ভেষজ উদ্ভিদের সংমিশ্রণে তৈরি। এই উদ্ভিদগুলো বহুকাল ধরে সর্দি, কাশি ও ঠান্ডা চিকিৎসায় ব্যবহার হয়ে আসছে। ডিভাস সিরাপ অনেক দিনের পুরাতন কাশি ভালো করে। এটি শিশু ও প্রাপ্তবয়স্ক সবার জন্য উপকারী। ডিভাস সিরাপ সেবনে জীবনী আসে না। প্রচলিত আরশব কফ সিরাপের মতো এটি সেবনে মুখের শুষ্কতা ও কোষ্ঠকাঠিন্য দেখা যায় না বা বাসক। অনেক দিনের পুরাতন কাশি ভালো করে, ফুসফুসের খিঁচুনি দূর করে, বুকের ভিতরে জমে থাকা কফ পাতলা ও বের হবার উপযোগী করে। পিপার লঙ্গাম বা পিপল ঠান্ডা, অ্যালার্জি, হাঁপান ও গলা ভাঙ্গা উপশম করে। গ্লাইসিরিজাক লেব্রা যষ্টিমধু যে কোনো প্রদাহের বিপরীতে কাজ করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কফ বের হতে সাহায্য করে, গলার স্বরথলি পরিষ্কার রাখে। জিঞ্জিবার অফিসিনাল বা শুন্ঠি, এটি অ্যান্টিহিস্টামিন উপাদান সমৃদ্ধ, সব ধরনের ঠান্ডা প্রতিকার করে। পিপার নিগ্রাম বা গোলমরিচ, এটি ব্যাকটেরিয়া ও ছত্রাক নিরাময় করে। টার্মিনালিয়া চেবোলা বা হরিতকি, এটি শরীর সুস্থ রাখতে সহায়তা করে। ফুসফুস সহ শরীরের সকল কোষকলায় এটি উপকারী ভূমিকা রাখে। বিটিস ভিনিফেরা বা কিশমিশ, কফ নিবারক ও সাধারণ বলকারক। অ্যাগোরাস ক্যালমাস বা বচ, ফুসফুসের ঝিল্লি প্রদাহ ও জ্বর নিরাময় করে। শ্বশুরিয়া লাপ্পা বা কোর, এই মূলের নির্যাসে আছে কার্যকর জীবাণুনাশক উপাদান, হাঁপানি বা শ্বাসকষ্টের তীব্রতা কমায়। সিজাইজিয়াম অ্যারোমেটিকাম বা লবঙ্গ, শ্বাসতন্ত্রের নানা রোগ নিরাময় করে, নিঃশ্বাসের দুর্গন্ধ দূর করে। সিনোমোমাম জেলেনিকাম বা দারুচিনি, এটি ব্যাকটেরিয়া ও ছত্রাক সংক্রমণ রোধ করে এবং পচন বিরোধী উপাদান রূপে কাজ করে। এলাচ, এটি কারক, ফুসফুস থেকে সর্দি কফ বের করতে কার্যকর। তেজপাতা, এটি স্নায়ু দুর্বলতা ও পেট ফাঁপায় কাজ করে। কাঁকড়া শৃঙ্গি, এটি কফ নিঃসারক এবং শ্বাসতন্ত্রের নানা রোগ নিরাময় করে। কটফল, গলার প্রদাহ নিরাময় করে। দাইফুল, পচন বিরোধী উপাদান এবং স্নিগ্ধ কার্যকর ক্ষমতার জন্য কাশি নিরাময়ে অত্যন্ত উপকারী। তুলসী নির্যাস ও অন্যান্য উপাদান, ঠান্ডা ও সর্দি কাশির তীব্রতা কমানোর জন্য ডিভাস সিরাপে তুলসী নির্যাস এবং অন্যান্য উপকারী ভেষজের সংমিশ্রণ করা হয়েছে। ডিভাস সিরাপ বুকের ভিতরে জমে থাকা কফ অপসারণ করে, শুষ্ক কাশি নিরাময় করে, ফুসফুসের দুর্বলতা ও গলার স্বরভঙ্গ রোগ উপশম করে। মাত্রা ও ব্যবহার বিধি: 12 বছরের কম বয়সী শিশু 1 থেকে 2 চা চামচ, দিনে 2 থেকে 3 বার। প্রাপ্তবয়স্ক 3 চা চামচ বা 15 মিলি, দিনে 2 থেকে 3 বার। ভালো ফল পেতে হালকা গরম পানি মিশিয়ে ব্যবহার করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: ডিভাস সিরাপে ব্যবহৃত প্রতিটি ভেষজ উদ্ভিদ নিরাপদ ও সুসহনীয়।
অতিরিক্ত পরিমাণে খেলে বমি বা পাতলা পায়খানা হতে পারে, যে ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। এখনও পর্যন্ত কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখা যায়নি। এটির কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা দেখা দিলে ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় ব্যবহার। সিরাপ গর্ভাবস্থায় সেবন সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য নেই, তাই গর্ভাবস্থায় সতর্কতার সাথে ব্যবহার করা বাঞ্ছনীয়। এ যাবৎ কোনো উল্লেখযোগ্য এই সিরাপের মিথস্ক্রিয়া লক্ষ্য করা যায়নি। দর্শক, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন ওষুধ বিষয়ক কোনো আপডেট পেতে আপনারা মিস না করেন। আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।